মেক্সিকোর উত্তর পশ্চিমাঞ্চলে অনুভূত হলো 7.1 মাত্রার জোরালো ভূমিকম্প। স্থানীয় সময় গভীর রাতের এই দুর্যোগে এখন পর্যন্ত একজনের প্রাণহানির খবর মিলেছে। ভূমিকম্পে পাহাড়ি এলাকা থেকে গড়িয়ে পড়ে বিশালাকার পাথর, উপড়ে যায় গাছপালা, বৈদ্যুতিক খুঁটি। সরকারের দাবি, ভূকম্পন তীব্র হলেও বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। একেই হারিকেন নোরার তাণ্ডবে বিপর্যস্ত মেক্সিকো, তার উপর নতুন আপদ ভূমিকম্প। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে পর্যটন নগরী আকাপুলকো এবং চারপাশের শহরগুলোয় অনুভূত হয় 7.1 মাত্রার কম্পন। প্রাণ ভয়ে বৃষ্টির মধ্যে রাস্তায় নেমে আসে মানুষ। বাচ্চা থেকে বুড়ো সবাই অবস্থান নেন সড়কে। আফটারশক বা অনুকম্পের আতঙ্কে অনেকেই রাত কাটান খোলা আকাশের নিচে। মঞ্চনাটক দেখছিলাম, হঠাৎই ভূমিকম্পের সতর্কতার অ্যালার্ম বেজে উঠল। শিল্পীরা প্রথমে থতমত খেয়ে গেলেও পরে সবাইকে বেরিয়ে যাওয়ার তাগিদ দেন। ঘোরের মধ্যেই বাইরে এসেছি। সত্যি ভয়ঙ্কর অভিজ্ঞতা। চোখের সামনে সব দুলে উঠল। ভেঙে চুরে পড়ছে কাচের জিনিস। কিভাবে যে প্রাণ বাঁচিয়ে বের হলাম। বাইরে পরিবেশ আরো খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে বৃষ্টি। সরকারের তরফ থেকে অবশ্য আশ্বস্ত করা হচ্ছে মেক্সিকানদের। প্রেসিডেন্টের দাবি, কম্পন যতটা তীব্র ছিল সে অনুযায়ী ক্ষতির মাত্রা অনেকটাই কম। জোরালো ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল আকাপুলকো। পাহাড় থেকে পাথরের চাই বা বাড়ির দেয়াল ধসে পড়লেও বড় ক্ষয়ক্ষতি হয়নি। মোরেলস, ওয়াহাকা, পুয়েবলা এবং রাজধানীতেও কম্পন অনুভূত হয়েছে, তবে নেই প্রাণহানি। সামরিক এলাকাগুলোতেও ক্ষতি সাধন হয়নি। আকাপুলকো থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই রাজধানী। কোথাও বড় কোনো ক্ষয়ক্ষতি চোখে পড়েনি। তবুও সতর্ক রয়েছি, সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। 16টি পৌরসভায় পাঠানো হয়েছে জরুরি সংকেত, কারণ বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। সবশেষ 2017 সালের রাজধানী মেক্সিকো সিটিতে হওয়া শক্তিশালী ভূমিকম্পে প্রাণ হারান কমপক্ষে 370 জন। 1985 সালে জোরালো কম্পনে সর্বোচ্চ 10,000 মানুষের মৃত্যু দেখে উত্তর আমেরিকার দেশটি। মৌলি ইসলাম, যমুনা নিউজ।